একদিন জঙ্গলে অনেক পশু পাখি একত্রিত হলো আর ঘোষণা হলো, একটি নতুন দৌড় প্রতিযোগিতা হবে। কিন্তু এই দৌড়ে শুধু গতি নয়, ধৈর্য, সহানুভূতি আর বুদ্ধিও বিচার করা হবে। এই বিষয়ে সবাই একে অপরের সাথে আলোচনা করতে করতে চলে গেল। এই কথা শুনে খরগোশ বলল, হাহা, আমি তো আগেই জিতবো। ধৈর্য দিয়ে আবার দৌড় হয় নাকি? তখন কচ্ছপ হেসে বলল। দেখাই যাক কে জেতে। এরপর তারা দুজনে নিজ নিজ পথে চলে গেল। প্রতিযোগিতার দিন এসে গেল, কিন্তু এই দৌড়ে অংশগ্রহণ করল শুধুমাত্র কচ্ছপ আর খরগোশ। এবার দুজনে একসাথে দাঁড়ালো দৌড় শুরু করার জন্য, আর সেখানে দেখি খরগোশের আত্মবিশ্বাস তো চরম পর্যায়ে। অতঃপর দৌড় শুরু হলো। দেখতে দেখতে খরগোশ ছুটে চলে গেল অনেক দূর। আর এদিকে দেখি কচ্ছপ ধীরে ধীরে ধৈর্য ধরে পথ চলা শুরু করলো। খরগোশ কিছু দূর যাওয়ার পর রাস্তার পাশে চোখে পড়ল একটি ছোট পাখি, যার ডানায় কাঁটা লেগেছিল। কিন্তু খরগোশ পাখিটিকে দেখার পরও সে তাকে সাহায্য করল না আর আবার ছুটতে লাগলো। কিছুক্ষণ পর কচ্ছপ সেখানে এলো। সে পাখিকে দেখে সাহায্যের জন্য থেমে গেল আর তার ডানায় লেগে থাকা কাঁটাটি তুলে দিল। পাখিটি কষ্ট থেকে মুক্তি পেল এবং তাকে ধন্যবাদ জানালো আর বলল যে আগে কোন পথে যেতে হবে। এরপর পাখিটি নিজের পথে উড়ে গেল আর কচ্ছপও আবার চলা শুরু করল। এদিকে দেখি খরগোশ দৌড়াতে দৌড়াতে একটা জায়গায় পৌঁছালো। আর সামনে দেখে এক বিভ্রান্তি, দুটো পথ। কোনটা সঠিক কোনটা ভুল সে ঠিক করতে পারছিল না। কিছুক্ষণ ভাবার পর সে ঠিক করল যে বাঁ দিকে যাবে, কিন্তু সে জানতো না যে সেটি ঠিক নাকি ভুল। অনেকটা পথ অতিক্রম করার পর সে বুঝতে পারে যে সে ভুল পথে চলে এসেছে, যেখানে ছিল শুধু কাঁটার জঙ্গল। সে আটকে যায় সেখানে আর ঘুরপাক খেতে থাকে এদিকে আর ওদিকে। অন্যদিকে কচ্ছপ আস্তে আস্তে চলতে চলতে পৌঁছায় সেই বিভ্রান্তির সামনে, কিন্তু সে ঠিক পথ বেছে নিল, কারণ পাখিটি তাকে আগেই জানিয়ে দিয়েছিল যে কোন পথে গেলে সে পৌঁছাবে নিজের গন্তব্যে। শেষমেশ কচ্ছপ পৌঁছে গেল নিজের গন্তব্যে। সমস্ত পশু পাখির কোরতালিতে ভরে উঠল জঙ্গল। কিছুক্ষণ পর খরগোশ সেখানে এসে পৌঁছালো আর বলল, আমি দ্রুত ছিলাম, কিন্তু আমি কাউকে সাহায্য করিনি, কিছু শেখার চেষ্টাও করিনি, তাই হেরে গেলাম। এই গল্প থেকে আমরা শিখলাম, জীবনের দৌড়ে শুধু গতি নয়, ধৈর্য, সহানুভূতি আর সঠিক সিদ্ধান্তই সত্যিকারের জয় এনে দেয়। এই ধরনের আরও নিত্য নতুন গল্প দেখা ও শোনার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।